শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান রবীন্দ্রনাথ গানের ভেতর ছবি। গানের মধ্যে ছবি। রবীন্দ্রনাথের গানে অজস্রবার ভেসে উঠেছে কোনো চিত্রকলার দৃশ্য, কখনো রঙের স্পর্শ গানের শব্দকে আরও মুখর করে তুলেছে। গানের কথা ও সুর আমাদের বারে বারে এই ইঙ্গিত দিয়েছে যে এর পেছনে লুকিয়ে আছেন নিশ্চয়ই কোনো চিত্রশিল্পী। শুধু কালি কলম তুলি রং দিয়েই তিনি ছবি আঁকেননি, তিনি তাঁর গানের মধ্যেও এঁকে রেখে গেছেন অজস্র ছবি। যেমন অবনীন্দ্রনাথ বলেছিলেন যে গানের মধ্যেই আছে রবিকার জীবনী। আমরা সেই অনুসরণে বলতে পারি যে রবীন্দ্রনাথের গানের মধ্যেই ধরা আছে তাঁর আঁকা অনেক ছবি, এবং এই সব গান কেবলমাত্র সচিত্রকরণই নয়, গানের ছত্রে ছত্রে লুকিয়ে রয়েছে চিত্রকলার উপাদান, তার রং, রেখা, টেক্সচার, কম্পোজিশন। তার সাহিত্যে বা গানে শিল্পকলার যে প্রভাব তা সারা জীবন ধরেই তার সৃষ্টিতে ঘটেছে। তবু রক্তকরবী বা পুরবীর পাণ্ডুলিপির পরে যখন তার বিপুল গতিতে সর্বশক্তি দিয়ে ছবি আঁকা শুরু হলো, তার আগে কিংবা পরে এই প্রভাব কিভাবে পরিবর্তিত হয়েছিল তার কিছু উদাহরণ আমরা দেখে নিতে পারি তার কয়েকটি গানের নমুনায়। গানের মধ্যে ছবি। রক্তকরবী পুরবীর পাণ্ডুলিপির আগে 1914 সালে লেখা এই গানে ছবি আঁকার সমস্ত সরঞ্জাম যেন প্রস্তুত। সেইভাবে তখনও তিনি নিয়মিত ছবি আঁকতে শুরু করেননি, তবু মানসিক অনুশীলনটা অবশ্যই চলছে। দিগন্ত জুড়ে একটা চিত্রপটের কথা ভাবা হয়েছে, সেখানে প্রকৃতির স্পন্দন যেন জীবন্ত হয়ে জেগে আছে, যা পরে রবীন্দ্রনাথের অজস্র ল্যান্ডস্কেপে চোখে পড়ে। সমস্ত পটভূমি জুড়ে যে রিদম বা ছন্দ তৈরি হয়েছে, গান দুলিছে দোলে দোলে, তা রবীন্দ্রনাথের ছবিতেও অহরহ এসেছে। ছন্দ, প্রাচ্য শিল্পের এই ধর্মকে রবীন্দ্রনাথ তাঁর গানে এবং ছবিতে উজাড় করে ঢেলে দিয়েছেন। বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বুকের পারে দোলে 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 রে তার পরাণ পুতলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা। আনন্দেরি ছবি দোলে দিগন্তেরি কোলে কোলে, আনন্দেরি ছবি দোলে দিগন্তেরি কোলে কোলে, গান দুলিছে দোলে দোলে, গান দুলিছে নীলাকাশের হৃদয় উথলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা।
মুগ্ধ নয়ন নিদ্রা ভুলেছে, আমার দুটি মুগ্ধ নয়ন নিদ্রা ভুলেছে। আজি আমার হৃদয় দোলায় কে গো দুলিছে, দুলিয়ে দিল সুখের রাশি, লুকিয়েছিল যতেক হাসি, দুলিয়ে দিল সুখের রাশি, লুকিয়েছিল যতেক হাসি, দুলিয়ে দিল দোলে দোলে দুলিয়ে দিল জনম ভরা ব্যথা অতলা। বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বুকের পরে দোলে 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 রে তার পরাণ পুতলা। বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা। এই গানও 1914তেই লেখা। দিগন্তেরই এক আয়তাকার ছবি যেন তিনি আঁকছেন ক্যানভাসে। এক সুররিয়াল চিত্রকল্প যেন ভেসে উঠছে দালির ছবির মতো। রবীন্দ্রনাথ পাশ্চাত্যে তার সময়ের আধুনিক চিত্র আন্দোলনের সাক্ষী ছিলেন। বারবার ইউরোপ ভ্রমণে সেখানকার চিত্র গ্যালারিগুলোতে ঘুরে বেড়ানোর সুযোগে। ডাডা শিল্প আন্দোলনের জন্ম হয়েছিল 1910 সালে। তার থেকেই জন্ম এই সুররিয়াল আন্দোলনের, যা বিস্তার লাভ করেছিল 1920 সাল থেকে। রবীন্দ্রনাথ যেন সেই আন্দোলনের জন্মলগ্নেই সেই আন্দোলনের মর্মার্থ অনুভব করতে পেরেছিলেন। এবং এও হতে পারে যে রবীন্দ্রনাথের চেতনায় ওই আন্দোলনের আগেই সেই চিত্রকল্প ফুটে উঠেছিল। আকাশের আর পৃথিবীর সংযোগস্থলে যেন জেগে উঠেছে এক নীলাভ চোখ, তার তলদেশে পড়েছে এক গভীর ছায়া, আর সেই ছায়ার রেশ মেখে কবির সত্তার ভেতরে যেন ফুটে উঠেছে এক অপূর্ব পুষ্প, তার সমস্ত বর্ণ আর ঘ্রাণ মথিত করে। সুররিয়াল চিত্রভাবনা হলেও রবীন্দ্রনাথ এখানে বিদেশি চিত্র আন্দোলনের পুরোপুরি বিমূর্ত বা নিষ্প্রিয় জগতের দিকে ঝোঁকেননি। প্রকৃতির সঙ্গে মানুষের যে নিবিড় যোগাযোগ, সেই উপনিষদীয় দর্শন যেন তার এই ছত্র দুটির মধ্যে প্রকাশ পেয়েছে। আলো যে আজ গান করে মোর প্রাণে গো। আলো যে আজ গান করে মোর প্রাণে গো, আলো যে আজ গান করে মোর প্রাণে গো, কে এলো মোর অঙ্গনে কে জানে গো, আলো যে আজ গান করে মোর প্রাণে গো।
হৃদয় আমার উদাস করে কেড়ে নিল আকাশ মোরে, বাতাস আমায় আনন্দবান হালে গো। আলো যে আজ গান করে মোর প্রাণে গো। দিগন্তের ওই নীল নয়নের ছায়াতে কুসুম যেন বিকাশে মোর কায়াতে। দিগন্তের ওই নীল নয়নে ছায়াতে কুসুম যেন বিকাশে মোর কায়াতে। মোর হৃদয়ের সুগন্ধ যে বাহির হলো কাহার খোঁজে, মোর হৃদয়ের সুগন্ধ যে বাহির হলো কাহার খোঁজে। সকল জীবন চাহে কাহার পানে গো। আলো যে আজ গান করে মোর প্রাণে গো। কে এলো মোর অঙ্গনে কে জানে গো। আলো যে আজ গান করে মোর প্রাণে গো। 1914 এই আরেকটি গানে রবীন্দ্রনাথ রংকে তাঁর ছবিতে ব্যবহার করেছেন মানবিক এক উপাদান রূপে। বিখ্যাত ব্রিটিশ ভাস্কর হেনরি মুর সব শিল্পকলার মধ্যে প্রথিত করে দিতে চাইতেন এই হিউম্যান এলিমেন্ট। রং ফুলের শরীরে জড়িয়ে গেল ঘুমের মতো এক অসীম প্রশান্তি নিয়ে। সেই রঙের আলাদা কোনো অস্তিত্বই থাকবে না যদি না আমার মনের সোনার কাঠির স্পর্শে সেই রং তার পূর্ণ সত্তা নিয়ে জেগে ওঠে। এই বিশ্বাস থেকেই তো রবীন্দ্রনাথ একদিন লিখেছিলেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের সঙ্গে তার এই বিষয় নিয়ে তুমুল মতভেদ। যিনি বিশ্বাস করতেন যে রং তার আপন অস্তিত্বে বিরাজ করে, দ্বিতীয় কোনো দ্রষ্টার প্রয়োজন নেই সেখানে। আধুনিক কোয়ান্টাম পদার্থবিজ্ঞান এখন যেন সমর্থন রবীন্দ্রনাথের দিকেই, আইনস্টাইনের মতকে দূরে সরিয়ে রেখে তোমার এই মাধুরী ছাপিয়ে আকাশ ছড়বে। তোমার এই মাধুরী ছাপিয়ে আকাশ ঝরবে, আমার প্রাণে নইলে সে কি কোথাও ধরবে। তোমার এই মাধুরী ছাপিয়ে আকাশ ঝরবে, আমার প্রাণে
মাধুরী ছাপিয়ে আকাশ। তোমার ফুলে যে রং ঘুমের মতো লাগলো, আমার মনে লেগে তবে সে যে জাগলো গো। তোমার ফুলে যে রং ঘুমের মতো লাগলো, আমার মনে লেগে তবে সে যে জাগলো গো। যে প্রেম কাঁপায় বিশ্ব বিনয় পুলকে, সঙ্গীতে সে উঠবে ভেসে পলকে। যে প্রেম কাঁপায় বিশ্ব বিনয় পুলকে, সঙ্গীতে সে উঠবে ভেসে পলকে। যেদিন আমার সকল হৃদয় হরবে তোমার এই মাধুরী ছাপিয়ে আকাশ ঝরবে, আমার প্রাণে নইলে সে কি কোথাও ধরবে তোমার এই মাধুরী ছাপিয়ে আকাশ। 1915 সালের এই গানে সুরের সঙ্গে নৃত্যের সঙ্গে রং মিশছে। সৃষ্টিশীল এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে ক্রমাগত যাতায়াত। সঙ্গীত নৃত্যকে প্রকাশ করবার জন্য তার চিত্রকলাকে প্রয়োজন। রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্র নৃত্য কোনো আলাদা প্রকোষ্ঠ নয়, সেখানে জড়ো হচ্ছে শিল্পকলার সমস্ত উপকরণ। এইভাবে ঋদ্ধ হচ্ছে রবীন্দ্রনাথের গান বা নৃত্য, যে অন্য গীতিকার বা নৃত্য কম্পোজারদের মধ্যে বিরল। লাল রঙের দোতনা রবীন্দ্রনাথের ছবির মতোই তার গানের পংক্তিতেও ছড়িয়ে পড়েছে অবিরত। বিমূর্ত চিত্রশিল্পী ক্যান্ডিস্কির মতে লাল রং হলো যেন আভ্যন্তরীণ অনুরণন। প্রকৃতি থেকে সেই রং প্রভাবিত করছে কবির মনকে। তার মনের তন্ত্রিতে তন্ত্রিতে তা যেন সঙ্গীত হয়ে বেজে উঠছে রঙিন রূপে, রঙিন সুরে। নীল আকাশে, সোনার আলোয়, কচি পাতায়, এই পংক্তির মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ রং লাগিয়েছেন অনেকটা ফবিস শিল্পীদের মতো। তবু নীল, সোনালি বা কচি কলা পাতার সবুজ রং এমন একটি হারমোনি সৃষ্টি করেছে যা পপ শিল্পীদের মতো কর্কশ রঙের সম্মিলনে কোনো উন্মাদনা তৈরি করেনি। হয়তো এই ব্যাপারে তিনি এখানে ইমপ্রেশনিস্ট শিল্পীদের রং ব্যবহারের স্বধর্মের অনেকটা কাছাকাছি যেন। আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়,
আকাশ আমি ভরবো গানে, সুরের আবির আনবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়। ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায়, দিকে দিকে আগুন জলাস, আমার মনে রাগ রাগিনী রাঙা হলো রঙিন টানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির আনবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়। দক্ষিণ হাওয়ায় কুসুম বনে, বুকের কাপড় থামে না যে, নীল আকাশে সোনার আলোয়, কচি পাতার নুপুর বাজে, দক্ষিণ হাওয়ায় কুসুম বনের, বুকের কাপড় থামে না যে, নীল আকাশে সোনার আলোয়, কচি পাতার নুপুর বাজে। ওরে শিরিষ, ওরে শিরিষ, মৃদু হাসি অন্তরালে, গন্ধ জালে শূন্য গিরিশ, তোমার গন্ধ আমার কণ্ঠে, আমার হৃদয় টেনে আনে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির আনবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়। গানের মধ্যে ছবি, রক্তকরবী পুরবীর পাণ্ডুলিপির সন্ধিক্ষণে রবীন্দ্রনাথ তাঁর ছবিতে অনেক সময়ই প্রাইমারি 3 কালার যেমন লাল, নীল বা হলুদ পাশাপাশি ব্যবহার করেছেন। ব্যাকরণগতভাবে এই প্রয়োগকে ভুল বলা হতো এক সময়ে, কিন্তু আজ রবীন্দ্রনাথের এই আর্ট প্রয়োগকে রং ব্যবহারের ক্ষেত্রে এক বৈপ্লবিক পদক্ষেপ বলে মনে করা হয়। বিদেশে পল গঙ্গার আঁকায় এই রকম কিছু চিত্রভাষা আমরা দেখেছি। এদেশে অনেক পরে হয়তো রবীন্দ্র প্রভাবেই যোগেন চৌধুরী বা ধর্মনারায়ণ দাশগুপ্তের চিত্রকলায় এরকম উদাহরণ আমরা পেয়েছি। 1922-এ রক্তকরবী বা পুরবীর পাণ্ডুলিপির ঠিক আগেই এই রকম রং প্রয়োগ তাঁর গানে যেন তাকে ছবি আঁকার পথে অনেকটা প্রস্তুত করে ফেলছে। নীল দিগন্ত জুড়ে লাল ফুলের সমারোহ, আর ওপাশে সর্ষে ফুলের ক্ষেতের বিস্তীর্ণ হলুদ রং যেন তার দোতনা বাড়িয়ে দিচ্ছে অনেক গুণ। এই হলুদ সর্ষে ক্ষেত ভ্যান গগের দিগন্তজোড়া হুইটফিল্ডের কথা যেন মনে করায়। ভ্যান গগের ছবি রবীন্দ্রনাথকে খুব প্রাণিত করত। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। 1923 লেখা এই গান রক্তকরবীর পাতায় কাটাকুটি থেকে সেই অসামান্য ছবি সৃষ্টির একই বছরে তার মনের মধ্যে যে ছবি বা তার প্রকরণ অহরহ জেগে উঠছে তাকে দিয়ে আঁকিয়ে নিতে চাইছে অসংখ্য চিত্রকল্প। এই গানে তার সাক্ষ্য থেকে যাচ্ছে। কোনো শিল্পী ছবি আঁকার জন্য প্রথমেই বুঝে নিতে চান আলোর ধর্ম, আলোর গুণ। রবীন্দ্রনাথ এখানে স্টাডি করছেন একজন শিক্ষানবিশী শিল্পীর মতো। চাঁদের আলো বৃক্ষের ফাঁক ফাঁকে তার পাতায় ডালে কিভাবে বিচ্ছুরিত হচ্ছে। রামকিঙ্কর বেজকে অনেকবার দেখা গেছে রতনপল্লীর রাস্তায় শুয়ে পড়ে রাত্রিবেলায় বৃক্ষশাকের ভেতর দিয়ে আসা আলো ছায়ার প্রতিচ্ছবি রাস্তায়, মাঠে, বাগানে কিভাবে পড়ছে তা নিবিষ্টভাবে অধ্যয়ন করতে। রেমব্রান্ড যেমন তার ক্যানভাসে আলোক উদ্ভাস দেখাতেন না তেমন, বরং তিনি প্রকাশ করতে চাইতেন আলো ছায়ার কারুকার্য, মানুষের চোখে মুখে স্পর্শ করে তার চরিত্রের বিভাকে কিভাবে উজিয়ে দিত। রবীন্দ্রনাথও সেই রকম। চাঁদের আলো বৃক্ষের ডালপালায় ছড়িয়ে গিয়ে তার শিরা উপশিরাকে জাগিয়ে তুলছে, তার রূপকে আরও রহস্যময় করে তুলছে। তারই যেন এক অপরূপ ছবি এঁকেছেন এই গানের পংক্তিতে। এখানে তিনি যেন কলম ছেড়ে তুলি রং দিয়ে অক্ষর লিখছেন, ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছেন পূর্ণতর শিল্পী রবীন্দ্রনাথ। ও আমার চাঁদের আলো আজ ফাগুনের সন্ধ্যাকালে। ও আমার চাঁদের আলো আজ ফাগুনের সন্ধ্যাকালে ধরা দিয়েছো, ধরা দিয়েছো
ধরা দিয়েছ, ধরা দিয়েছ যে আমার পাতায় পাতায় ডালে ডালে। ও আমার চাঁদের আলো, যে গান তোমার সুরের ধারায় বন্যা জাগায়, তারায় তারায় সুরের ধারায় বন্যা জাগায়। যে গান তোমার সুরের ধারায় বন্যা জাগায়, তারায় তারায় সুরের ধারায় বন্যা জাগায়। মোরাঙ্গিনায় বাজলো গো, মোরাঙ্গিনায় বাজলো ও গো, বাজলো সে সুর আমার গানের তালে তালে। ও আমার চাঁদের আলো, সব কুড়ি মোর ফুটে ওঠে তোমার হাসির ইশারাতে। দক্ষিণ হাওয়া দিশাহারা, দক্ষিণ হাওয়া দিশাহারা, দক্ষিণ হাওয়া আমার ফুলের গন্ধে মাতে। শুভ্র তুমি করলে বিলোল আমার প্রাণে, রঙের হিলোল করলে বিলোল আমার প্রাণে। শুভ্র তুমি করলে বিলোল আমার প্রাণে, রঙের হিলোল করলে বিলোল আমার প্রাণে। মোর মরিত মোর গো, মোর মরিত মোর গো, মোর আমার জড়ায় তোমার হাসির জালে। ও আমার চাঁদের আলো আজ ফাগুনের সন্ধ্যাকালে ধরা দিয়েছ, ধরা দিয়েছ যে আমার পাতায় পাতায় ডালে ডালে। ও আমার চাঁদের আলো। 1923-এর এই আরেকটি গান সেই সন্ধিক্ষণের রবীন্দ্রনাথের চিত্রশিল্পী হয়ে ওঠার একটি গূঢ় সংকেত যেন। গানে বা ছবিতে রবীন্দ্রনাথকে একজন কালারিস্ট শিল্পী বলে অভিহিত করা যায়। তাঁর রেখাচিত্র যথেষ্ট স্বকীয় ও নতুন ধারার হলেও তা অনেকটা তাঁর অগ্রজ জ্যোতিরিন্দ্রনাথের উত্তরাধিকার বহন করে। বিশেষত মানুষের মুখাবয়ব আঁকার পদ্ধতি অনেকটাই জ্যোতি ঠাকুরের পথ অনুসৃত। কিন্তু রবীন্দ্রনাথের ছবিতে রঙের ব্যবহার এদেশের চিত্রকলায় এক নতুন চিত্র ভাষার জোয়ার বয়ে এনেছিল। তাঁর ঋতু পর্যায়ের বিশেষত বসন্তের গানগুলিতে তিনি যেমন অজস্র রঙের প্যালেট খুঁজে গিয়েছেন, তেমনি তাঁর অনেক চিত্রকলাতে যেন উজ্জ্বল রঙের প্লাবন বয়ে গিয়েছে। 3 রকমের রং সাধারণত ছবিতে ব্যবহৃত হয়: হেরাল্ডিক কালার, হারমোনিক কালার এবং পিওর কালার।
রবীন্দ্রনাথ তাঁর কবিতায় খুব হারমোনিক হলেও তাঁর রং ব্যবহার অনেকটাই হেরাল্ডিক। তাঁর রং যেন ছবিতে অনেকটা প্রতীকের মতো ব্যবহৃত হয়। রঙের সূক্ষ্মতার বিস্তার ঘটিয়ে তিনি ছবিকে খুব নিখুঁত করে তুলতে যাননি। এই ব্যাপারে ভ্যান গগের সঙ্গে তাঁর অনেক মিল আছে, বরং হারমোনি আছে রবীন্দ্রনাথের ছবির গড়নে বা ফর্মে। সেখানে তিনি ছন্দ বা রিদমের পথে এগিয়েছেন। তার রং খুব বিশুদ্ধ বা পিওর নয় বেশিরভাগ ক্ষেত্রে। বিভিন্ন রঙের মিশ্রণে অহরহ দেখা যায় তাঁর ছবিতে। ঝড়ো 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 ঝড়ে রঙের ঝর্ণা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়, ও সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়, ও সেই রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটি নবীন কিশারায়, আসে নবীন কিশারায়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনে বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে। বসে সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ধরনা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। এই গানও সেই 1923-এই লেখা। রঙকে কোনো স্থবির পদার্থ বলে ভাবেননি রবীন্দ্রনাথ। রং তার কাছে জীবনের উচ্ছল প্রবাহ, জীবনী শক্তির দুরন্ত বহিঃপ্রকাশ। তার বেশিরভাগ ছবিতেই রং যেন তীব্রভাবে বাংময়, চঞ্চল, গতিশীল। তার সমসাময়িক ভারতীয় শিল্পীদের ছবিতে রঙের এই মাতন তেমন চোখে পড়ে কই। হয়তো ব্রিটিশ চিত্রশিল্পী কনস্টেবল টার্নারের রং ব্যবহারের প্রভাবে তিনি কিছুটা আক্রান্ত, কিংবা জার্মান এক্সপ্রেশনিস্ট শিল্পীদের যেমন এমিল লোন্ডে প্রমুখ ছবির রঙের হয়তো তার মনের গভীরে সংকেত পাঠাচ্ছিল। তার ছবির রঙের টার্বুলেন্স তার ছবিকে এইভাবে করে তুলেছে জীবন্ত, সংবেদনশীল আর প্রাণবন্ত। তবে এক্সপ্রেশনিস্টদের কাজে বা পরে অ্যাবস্ট্রাক্ট এক্সপ্রেশনিস্টদের কাজে রঙের মধ্যে যে বিশৃঙ্খলা তা রবীন্দ্রনাথের ছবিতে নেই। রঙের হিল্লোলের মধ্যেও তার ছবিতে একটা ছন্দ, একটা শৃঙ্খলা কাজ করে যায়, যা তার সৃষ্টিকে পাশ্চাত্য ধর্ম স্পর্শ করিয়েও প্রাচ্য ধর্মে লীন করে রাখে। সহসা ডালপালা তোর উতলা যে ও চাপা ও করবি। সহসা ডালপালা তোর উতলা যে ও চাপা ও করবি, কারে তুই দেখতে পেলি আকাশ মাঝে, জানি না যে জানি না যে সহসা ডালপালা তোর
চাপা ও করবি কারে তুই দেখতে পেলি আকাশ মাঝে জানি না যে সহসা ডালপালা তোর তালা যে ও চাপা ও করবি কোন সুরের মাতন হাওয়ায় এসে বেড়ায় ভেসে ও চাপা ও করবি কোন সুরের মাতন হাওয়ায় এসে বেড়ায় ভেসে ও চাপা ও করবি কার নাচনের নুপুর বাজে জানি না যে সহসা ডালপালা তোর তালা যে ও চাপা ও করবি তোর ক্ষণে ক্ষণে চমক লাগে কোন অজানার ধ্যান তোমার মনে জাগে ক্ষণে ক্ষণে চমক লাগে কোন অজানার ধ্যান তোমার মনে জাগে কোন রঙের মতন উঠল দুলে ফুলে ফুলে ও চাপা ও করবি কোন রঙের মতন উঠল দুলে ফুলে ফুলে ও চাপা ও করবি কে সাজালে রঙিন সাজে জানি না যে সহসা ডালপালা তোর উতলা যে ও চাপা ও করবি সহসা ডালপালা তোর উতলা যে ও চাপা ও করবি 1923-এর এই গানও এক রঙিন চিত্রকল্প গড়ে তোলে। রবীন্দ্রনাথ প্রকৃতির রঙের মধ্যে মিশিয়ে যেতে চাইছেন নিজস্ব অন্তরের রং, তাই তার ছবিতে রং যেন প্রকৃতির চেয়েও প্রকৃতিতর। সেই রঙের মধ্যে যেন সুপ্ত হয়ে থাকত তার মনের প্যাশন, হৃদয়ের প্রবল অভিঘাত। পল গগা যেমন ছবির রঙে মিশিয়ে দিতেন তার কল্পনাপ্রসূত রং, রবীন্দ্রনাথ তার ছবিতে প্রকৃতির নিজস্ব রঙের ভেতরেও রেখে দিতেন তার নিজস্ব নিবিড় অনুভূতির সৃষ্ট রং, তার আপন রং। গগার ছবি প্রকৃতির মধ্যে নতুন দৃশ্যকল্প তৈরি করলেও অনেক সময় যেন কিছুটা বিস্মদৃশ্য লাগে। রবীন্দ্রনাথের রঙের ব্যবহারে সেই রকম কোনো কৃত্রিমতা ভিড় করে আসে না। প্রকৃতি ও মানবিক সত্তার মধ্যে যোগাযোগের যে সেতু তিনি সারা জীবন বেঁধে এসেছিলেন, তারই যেন পূর্ণ প্রকাশ ওই গানের মধ্যেকার ওই রঙের মধ্যে। যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে। যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে। এই নব ফাল্গুনের দিনে জানি যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে। এই নব ফাল্গুনের দিনে
কি আমার কুড়ির কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি সে কি আপন রঙে ফুল রাঙাবে সে কি মোর মেশে ঘুম ভাঙাবে আপন রঙে ফুল রাঙাবে সে কি মোর মেশে ঘুম ভাঙাবে ঘুমটায় আমার নতুন পাতার হঠাৎ ঘুমটায় আমার নতুন পাতার হঠাৎ দোলা পাবে কি তার গোপন কথা নেবে জিনে এই নব ফাল্গুনের দিনে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি গানের মধ্যে ছবি রক্তকরবী পুরবীর পাণ্ডুলিপির পরবর্তী 1925-এর এই গান রক্তকরবী পুরবীর পাণ্ডুলিপির পরবর্তী সালে রচনা। এখানে রবীন্দ্রনাথ আরও বেশি চিত্রময়তার দিকে ঝুঁকছেন। তাঁর গান আরও বেশি রঙকে নিজস্ব ক্যানভাসে জুড়ে নিচ্ছে। সমস্ত আকাশ জুড়ে রং, যেন টার্নারের আঁকা প্রকৃতি এক। শুধু বাইরের প্রকৃতিজাত রঙই নয়, এই রং কবির হৃৎপিণ্ডের রং, যা মুঠো মুঠো আবিরের মতো ছড়িয়ে পড়ছে দিকে দিগন্তরে। বলাই নামের ছোট গল্পে মানুষের সঙ্গে প্রকৃতির আদি অন্তকালের যোগাযোগের যে ছবি এঁকেছিলেন, তারই এক কাব্যিক প্রকাশ যেন এই লাইন। গানে গানে নিখিল উদাস, এই বাক্য যেন মিলিয়ে দিল ছবি আর গানকে একই সুরে, একই ওয়েভলেংথে। নবপল্লব দলের সবুজ রং লাল রঙের পাশে জেগে থেকে রঙের এক বিপ্রতীপ টেনশন তৈরি করল। লালের বিপরীত রং হলো সবুজ, যা অন্য দুটি প্রাইমারি কালার হলুদ আর নীলের মিশ্রণে তৈরি। ছবি জীবনের শুরুতে এইভাবে নিজেকে প্রস্তুত করছেন কবি, গভীর অনুশীলন ও নিবিড় পর্যবেক্ষণের মধ্যে দিয়ে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল দাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল দাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর্মরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হাসিরা খাতে তার মৌন রহে নায়ার, হাসিরা খাতে তার মৌন রহে নায়ার, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে, বাতাস ছুটিছে বনময় রে, ফুলের নাচারে পরিচয় রে, বাতাস ছুটিছে বনময় রে, ফুলের নাচারে পরিচয় রে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দারে দারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দারে দারে, সুধায় ফিরেছে জনে জনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। 1926-এর এই গান তার ছবি জীবনের তুঙ্গ মুহূর্তে রচিত হলো। বিজ্ঞানী নিউটন যখন আলোর বিচ্ছুরণ ঘটালেন প্রিজমের মধ্যে দিয়ে, রোমান্টিক কবি জন কিটস তাকে অভিযুক্ত করলেন। নিউটন রামধনুর সমস্ত কাব্যিক সুষমাকে ধ্বংস করে দিলেন, আলোকে তিনি শুধু প্রিজমের কয়েকটি রঙে পরিণত করলেন। কিন্তু রং অনেকটা শব্দ বা গন্ধের মতো, তা হলো মানুষের অনুভূতি, যা জগতের কণাদের আর ঢেউয়ের যে ছন্দ তার নিত্যের হিল্লোলে জেগে ওঠে। কবিরা তাই প্রকৃতি না নিজেদেরই ধন্যবাদ দেবেন এই ভেবে যে তাদের মন ওই রামধনুর সৌন্দর্যে সাড়া দিয়েছে। রবীন্দ্রনাথ এই রঙের প্যাটার্নকে এমনভাবে চিহ্নিত করতে চাইছেন যা তাকে যেন অনন্তের আস্বাদ এনে দেয়। এই রং আবার একদিন মিলিয়ে যাবে এক অনন্তের আধারে। সব রঙের অনুপস্থিতি তো অন্ধকার, সেই কালোর জগৎই মনে করিয়ে দেবে এই সব রঙেদের মায়া, তাদের ক্ষণিক উপস্থিতি। কবি রবীন্দ্রনাথ, গীতিকার রবীন্দ্রনাথের পাশাপাশি এখানে সজাগ থাকছেন চিত্রী রবীন্দ্রনাথ। তাই রঙের নান্দনিক উপাখ্যানের সঙ্গে সঙ্গে তিনি মিলিয়ে রাখছেন রঙের চিত্রগত তাৎপর্যকেও। চাইয়া দেখো রসের স্রোতে রঙের খেলাখানি।
চাহিয়া দেখো রসের স্রোতে রঙের খেলা খানি চেও না তারে নিকটে নিতে টানি চাহিয়া দেখো রসের স্রোতে রঙের খেলা খানি চেও না তারে নিকটে নিতে টানি চাহিয়া দেখো রাখিতে চাহো বাঁধিতে চাহো যারে আধারে তাহা মিলায় বারে বারে রাখিতে চাহো বাঁধিতে চাহো যারে আধারে তাহা মিলায় বারে বারে বাজিল যাহা প্রাণের বিনা তারে সে তো কেবলি গান কেবলি বাণী চাহিয়া দেখো পরশ তাহা নাহি রে মেলে নাহি রে পরিমাণ দেব সভায় যে সুধা করে পান দেব সভায় পরশ তাহার নাহি রে মেলে নাহি রে পরিমাণ দেব সভায় যে সুধা করে পান দেব সভায় নদীর স্রোতে ফুলের বনে বনে মাধুরী মাখা হাসিতে আখি কোণে নদীর স্রোতে ফুলের বনে বনে মাধুরী মাখা হাসিতে আখি কোণে সে সুধাটুকু পিও আপন মনে মুক্ত রূপে নিও তাহারে জানি চাহিয়া দেখো রসের স্রোতে রঙের খেলা খানি চেও না তারে নিকটে নিতে টানি চাহিয়া দেখো
৬৬ বছর বয়সে রবীন্দ্রনাথ ১৯২৭ সালে যখন এই গান লিখছেন, ততদিনই তিনি একজন পূর্ণ সময়ের শিল্পী। রং তুলি নিয়ে নিয়মিত ছবি আঁকছেন। রবীন্দ্রনাথ কলম বা পেন্সিলে ড্রয়িং না করে অনেক সময় রং দিয়েই সরাসরি ফর্ম তৈরি করেছেন। যেমন শিল্পী মাতিজও করতেন, তাঁর ক্যানভাসে রঙের সমতল নকশা। প্রাচ্য রীতির চিত্রকলার সঙ্গে এর খুব মিল। মাতিজ এর প্রেরণা পেয়েছিলেন পার্সিয়ান গালিচার রঙের নকশা থেকে। রবীন্দ্রনাথের গানেও যেন তাঁর ছবিরই আভাস। তিনি গাছে গাছে রং লেপে দিচ্ছেন কোনো নির্দিষ্ট ড্রয়িং রেখার সাহায্য ছাড়াই। সেই রং বিমূর্তভাবে ভরে থাকছে গানের ক্যানভাসের অনেকটা জুড়ে। ভারতবর্ষের শিল্পকলার উজ্জ্বল রঙের ব্যবহার ছিল দীর্ঘদিনের। পাশ্চাত্যেও রেনেসাঁসের আগে রঙের ব্যবহার খুব প্রকট ছিল। পরে তা আধুনিক শিল্পীদের হাতে আবার ফিরে আসে। টার্নার, ভ্যান গগ এদের ছবিতে এর অজস্র উদাহরণ ছড়িয়ে দিয়েছে। কে রং লাগালে বনে বনে, রং লাগালে বনে বনে, রং লাগালে বনে বনে, ঢেউ জাগালে সমীরণে, কে রং লাগালে বনে বনে, আজ ভুবনের দুয়ার খোলা, আজ ভুবনের দুয়ার খোলা, দোল দিয়েছে বনের দোলা, দে দোল দে দোল দে দোল, কোন ভোলা সে ভাবে ভোলা খেলায়, প্রাঙ্গণে প্রাঙ্গণে প্রাঙ্গণে, কে রং লাগালে বনে বনে, কে রং লাগালে বনে বনে, আন বাঁশি আন রে তোর আন রে বাঁশি, উঠলো সুর উচ্ছ্বাসী ফাগুন বাতাসে, আজ দে ছড়িয়ে ছড়িয়ে শেষ বেলাকার কান্না হাসি, আন বাঁশি আন বাঁশি আন রে তোর আন রে বাঁশি, উঠলো সুর উচ্ছ্বাসী ফাগুন বাতাসে, আজ দে ছড়িয়ে ছড়িয়ে শেষ বেলাকার কান্না হাসি, আন বাঁশি সন্ধ্যাকাশের বুক ফাটা সুর, বিদায় রাতে করবে মধুর, সন্ধ্যাকাশের বুক ফাটা সুর, বিদায় রাতে করবে মধুর, মাতলো আজি অস্ত সাগর সুরের প্লাবনে প্লাবনে, কে রং লাগালে বনে বনে, কে রং লাগালে বনে বনে, ঢেউ জাগালে সমীরণে, কে রং লাগালে বনে বনে, কে রং লাগালে বনে বনে।
1931-এর এই গানে রবীন্দ্রনাথ বারবার লাল রঙকে এনেছেন, দিগন্তকে যেন পরিব্যাপ্ত করে দিয়েছেন লালের আভায়। পৃথিবীর সব দেশ ও ধর্মের প্রাচীন শাস্ত্রেই ভাবনার একটা ঐক্য দেখা যায় যে লাল রং যেন উত্তাপের প্রতীক, সে যেন আগুনের রং, সে যেন প্রেমের সংকেত জানায়। লাল যেন চরম আবেগ, সমস্ত চূড়ান্ত অবস্থার দিক নির্দেশ করে। বিখ্যাত ব্রিটিশ চিত্রশিল্পী জোসেফ টার্নার এই লাল রঙের অসাধারণ ব্যবহার করেছেন তার অনেক চিত্রকলায়। পাশ্চাত্যের শিল্পে রঙের ব্যবহারে রেনেসাঁসের পর থেকে একটা লাগাম এসেছিল, মৃদু অনুজ্জ্বল রঙের বেশি ব্যবহার চালু হয়েছিল। টার্নার সেটা মানেননি। রং, বিশেষত লাল, তার ছবিতে এক বিশেষ দোতনা সৃষ্টি করেছিল। রবীন্দ্রনাথের ছবিতেও একইভাবে লাল এসেছে বিভিন্নভাবে, বিভিন্ন রূপে। ভারতবর্ষের ছবিকে তিনি প্রথম সতেজ শীট দ্বারা দিয়ে দাঁড় করিয়েছিলেন। তার একটা প্রাথমিক উপাদান ছিল তার ছবিতে রঙের ব্যবহার, বিশেষত লালের উপস্থিতি। তার আগে বেঙ্গল স্কুল বা অন্যদের কাজে রং ছিল অনেকটা ফ্যাকাশে, রক্তাল্প রোগীর মতো। ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী, খোল। মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।